দেখো বন্ধুরা, এখানে গেম মাস্টার বলে তোমরা যদি এই খেলায় জিততে পারো তাহলে 30 লক্ষ টাকার গাড়ি দেব। এরপর টেকেও বলে একটা গেম খেলে এত বড় গাড়ি দিবে? হুজুর বলে আমি এতে বিশ্বাস করি না। তখনই আরেকজন বলে তুমি চুপ করো, আমি গেম খেলে গাড়ি নিয়ে বাড়ি যাব। তারপর গেম মাস্টারকে বলে ভাইজান তুমি বলো তো এই গেম কিভাবে খেলবো? গেম মাস্টার বলে কলম দিয়ে দাগ দিয়ে বাবর আজমকে আর বিরাটকে মিলাতে হবে, কোনো দাগের সাথে দাগ লাগানো যাবে না। তখন সে বলে এ তো অনেক সহজ, মার্কার দাও। গেম মাস্টার বলে আগে 10,000 টাকা ফিস দাও, তারপরে খেলতে পারবে। তখনই 10,000 টাকা দিয়ে শুরু করে, তারপর সে মিলে দেয়। গেম মাস্টার বলে এই দেখো তোমার দাগের সাথে দাগ লেগেছে, তুমি হেরে গেছো। তখনই হুজুর এসে বলে টাকা নাও আর আমি গেম খেলবো। গেম মাস্টার বলে নাও শুরু করো। হুজুর বলে দেখো। এরপর হুজুর দুইটা দাগ দিয়ে বলে দাঁড়াও আমি এখনই মিলে দিচ্ছি। এরপর হুজুর ছবি দুইটা ঘুরিয়ে দেয় আর 30 লক্ষ টাকার গাড়ি জিতে নিয়ে বাড়ি যায়।